আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার পাখিটিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় খুবই ভালো আছে। তো আজকে আমি আমার এই টিয়া পাখিটার পালক কেটে দেব। ও মোটামুটি ভালোই উড়তে শিখে গেছে। তো উড়াল দিয়ে দিয়ে লাফায় লাফায় পড়ে, ব্যথা পাওয়ার সম্ভাবনাও আছে। তো ওর পালকগুলো আজকে কেটে দেব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কিন্তু আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে ব্লগিং প্লাস রেসিপি। আমার ওই চ্যানেলটিও আপনারা ভিজিট করে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো যদিও খারাপ লাগছে ওর পালকগুলো কেটে দিতে, ওরও মন খারাপ হবে বুঝি, তারপরও ওর সুবিধার জন্যই কেটে দিতে হবে। আর এই যে পালকগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত বরাবর, আমি কিন্তু এই বরাবরই ওর পালকগুলো কেটে নেব। এই যে যে বরাবর আমি হাত রেখেছি সেই বরাবরই কাটবো, ছোট পালকগুলো কিন্তু কাটা যাবে না। তো ওই বরাবর কাটবেন, আর আমি যেইভাবে কাটবো ঠিক ওইভাবে কাটলে পালকগুলো সুন্দর হবে। তো প্রথমে আমি ওর মাথাটা ঢেকে নিলাম, কারণ ও ভয় পেতে পারে, পরে হয়তো আমার কাছে আসবেও না। আর আমি এভাবে ওকে কষ্ট দিচ্ছি ভেবে। তো এই যে দেখতে পাচ্ছেন পালকটা আমি খুব কষ্ট করেই মেলেছি, ও দিতে চাচ্ছিল না, খুবই দস্তাদস্তি করতেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি, ছোট ছোট পালকের মাথার উপর দিয়ে কেটে দিয়েছি। তো আরও দুই একটা ছোট ছোট আছে, ওগুলো কেটে দিচ্ছি এখন আমি। আর বাকি আরও কিছু পালক ছিল, সেগুলো ও তুলে ফেলেছে, এখনও গজায়নি। এই পালকগুলো দিয়েই ও মোটামুটি ভালোই উঠতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি, ঠিক আপনারা এইভাবে কাটবেন, এতে করে কিন্তু পালকগুলো দেখতে সুন্দর হবে। উল্টাপাল্টা যদি কেটে দেন তাহলে কিন্তু পাখির পালকগুলো দেখতে সুন্দর লাগবে না, আর ওর শেপটা নষ্ট হয়ে যাবে। সেমভাবে আমি কিন্তু ওর অপর পাশের যে পালকগুলো ছিল সেগুলোও আমি কেটে দিয়েছি, যদিও আমি ওগুলো আগেই কেটেছিলাম, ক্যামেরা অন করতে আসলে ভুলে গিয়েছিলাম, এটা আমি আগেই কেটেছি। তো দুই পাশেই আমি দুইটা দুইটা করে রেখেছি বড় বড়। আর দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি। এদিকে আরও একটা ছিল, সেই মাথাটাও কেটে দিলাম, মানে দুই পাশে বড় বড় দুইটা রাখলাম আর কি। তো এই যে দেখুন, দেখতে কিন্তু সুন্দর লাগছে, খারাপ লাগছে না। তো অনেকেই কাটে, আবার দেখতে সুন্দর লাগে না, বিশ্রী লাগে। পাখাগুলো যখন একদম চাপায়া রাখে তখন বোঝাই যাবে না যে ওর আসলে পালক কাটা হয়েছে, এভাবে যদি আপনারা কাটেন। আর যদি অন্যভাবে কাটেন, ভালো না হয়, তখন কিন্তু পাখি দেখতে সুন্দর লাগবে না। আর ওর সাথে এই পাখা কাটতে কিন্তু আমার অনেক কষ্ট করতে হয়েছে, মানে খুবই নড়াচড়া করেছে, খুবই কষ্টদায়ক। তো আপনারা কাটার সময় একটু সাবধানে কাটবেন, ওর যেন ব্যথা না লাগে। যদিও পালক কাটতেও ব্যথা পায় না, তবে ও এভাবে ধরে থাকার কারণে একটু বিরক্ত হচ্ছিল, তাই বারবার শুধু নড়াচড়া করছিল। বেশি নড়াচড়া করার কারণে ওর পালকগুলোও কিন্তু এখন কেমন খারাপ দেখা যাচ্ছে, পুরো শরীরের পালকগুলাই উল্টাপাল্টা হয়ে গেছে। তো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তো আমার কিন্তু পালক কাটা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, খুবই কিন্তু কষ্ট হইল আমার। এই যে মিঠু, মিঠু পাক ছাড়া মিঠু, মিঠুকে এখন এরকম দেখতে লাগছে। এই যে এরকম দেখতে লাগছে, একটু কিন্তু বোঝা যাচ্ছে না যে ওর পালক নেই। আগে যেরকম দেখা গেছে ঠিক সেরকমই। এই যে দেখুন, বোঝাই যাচ্ছে না কিন্তু যে ওর পালক নেই। এই যে দেখুন, একটু কিন্তু বোঝা যাচ্ছে না ওর পালক নেই। নিজের পালক দিয়ে নিজেই খেলছে।
ওর পালক দিয়েও খেলতে খুবই পছন্দ করে। মিটু মিটু, তোমার পালক কেটে ফেলেছি, তোমার পালক কেটে ফেলেছি সোনা, তুমি রাগ করো না। তোমার পালক কাটার আগে তোমাকে ভালো করে উড়াল দিয়ে নিয়েছি যাতে তোমার কষ্ট না লাগে, ঠিক আছে? নিজের পালক দিয়ে নিজেই কত মজা করে খেলছে দেখতে পাচ্ছেন। মিটু, মিটু।